যিনি হাসান তিনিই কাঁদান, যিনি কাঁদান তিনি কি সুস্থ রেখেছেন, যিনি অসুস্থতায় ফেলেছেন তিনি, জীবন দিয়েছেন যিনি, মৃত্যু দিয়েছেন তিনি। আমার বাবার মরণ যিনি দিছেন, আমারে আবার একটা ফুটফুটে সন্তান তিনি, ঠিক কিনা বলেন? অতএব জীবন যার, মরণও তার, হাসি যার, কান্নাও তার, আনন্দ যার, বেদনাও তার। চাহিদা মতো পেলাম তাও আল্লাহ, আমার চাহিদা মতো হইল না তাও কার ইচ্ছা। অতএব সর্বাবস্থায় ভরসা তার উপরে।